আসসালামু আলাইকুম। ইজি খামার বাড়ির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। যারা অল্প পরিসরে ছাগল লালন পালন করেন তারা একটা জিনিস খেয়াল রাখেন না, কারণ খামারিরা যারা খামারি তারা অবশ্যই ছাগলের প্রতি খুব যত্নশীল হয় এবং ছাগলের পুষ্টির দিক দিয়ে খুবই যত্নশীল হয়। কিন্তু যারা আমরা 2-4টি বা 5টি করে বাড়িতে লালন পালন করি তারা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখি না যে ছাগল সঠিকভাবে পুষ্টি পাচ্ছে কিনা। কারণ আমরা যদি মাংস উৎপাদনের জন্য বিশেষ করে খাসি যারা পালন করি তারা যদি এই জিনিসটা খেয়াল না রাখি তাহলে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ বেনিফিট পাবো না। কারণ ছাগলের গ্রোথ হতে হলে অবশ্যই পুষ্টির দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তাই কাঁচা ঘাসের পাশাপাশি যারা কাঁচা ঘাস খাওয়ান সবসময় তারা পাশাপাশি যদি অল্প করে আমরা দানাদার খাবার দিতে পারি তাহলে কিন্তু ছাগলের যে পরিমাণ পুষ্টির চাহিদা এটা কিন্তু পূরণ হয়ে যাবে। আমরা কিন্তু ঘাসের মাধ্যমে যথেষ্ট পরিমাণ ছাগলের পুষ্টির চাহিদা পূরণ করতে পারি। পাশাপাশি যদি কিছু বাড়তি দানাদার খাবার ছাগলকে প্রয়োগ করি তাহলে কিন্তু খুব সহজেই ছাগল স্বাস্থ্যবান হবে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে দানাদার খাবার আমাদের যথেষ্ট পরিমাণ দানাদার খাবার যেন ছাগল পায়, এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। ছাগল লালন পালন খুবই লাভজনক একটি প্রজেক্ট। এটা অবশ্যই একটি লাভজনক প্রজেক্ট যদি আমরা সঠিকভাবে লালন পালন করি। সেক্ষেত্রে কিন্তু আমাদের ছাগলের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যদি আমরা পুষ্টির চাহিদাগুলি পূরণ করতে পারি সঠিকভাবে তাহলে কিন্তু ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমাদের ছাগলের বিভিন্ন যে রোগ হওয়ার প্রবণতা এটা কিন্তু হবে না। তো এই জিনিসটা যদি আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে ছাগলের পুষ্টি সঠিকভাবে পাচ্ছে কিনা। তো দানাদার খাবারের পুষ্টির চাহিদা পূরণ করতে দানাদার খাবারের কিন্তু বিকল্প নেই। দানাদার খাবার অবশ্যই কিছু না কিছু দিতে হবে। কাঁচা ঘাসের পাশাপাশি আমরা কিছু দানাদার খাবার অবশ্যই ছাগলকে দেব। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিও।